10টি বিশ্বের সবথেকে সুন্দর পাখি। নাম্বার 1, ফ্ল্যামিঙ্গো। এই পাখিগুলোকে বিশ্বের সবথেকে প্রসিদ্ধ পাখিদের মধ্যে একটা বলে মনে করা হয়, আর এদের অরেঞ্জ আর পিঙ্ক কালারের পালক এদের সুন্দরটাকে আরো বাড়িয়ে তোলে। নাম্বার 2, বোহেমিয়ান ওয়াক্সিন। মাঝারি আকারের এই পাখিটির মাথায় কাচের মতো আকৃতি অবস্থিত। নাম্বার 3, কিলবিল টাইকুন। পৃথিবীর সবথেকে বিচিত্র আর সুন্দর পাখিদের মধ্যে একটা, আর এদের বিচিত্র আকারের ঠোঁট এদেরকে অনেক আকর্ষণীয় করে তোলে। নাম্বার 4, গোল্ডেন ফিসেন্ট। সোনালী রং আর রঙিন লেজ এদের সুন্দরতাকে অনেকটা বাড়িয়ে দেয়। নাম্বার 5, হাইসিন্থ মেকআপ। এদের পালক নীল রঙের থাকে আর চোখে হলুদ রঙের বর্ডার থাকে, যা তাদেরকে অনেক ইনোসেন্ট আর আকর্ষক করে তোলে। নাম্বার 6, স্কারলেট মেকআপ। এদেরকে বিশ্বের সবচেয়ে ইনোসেন্ট পাখিদের মধ্যে একটা বলে মনে করা হয়। নাম্বার 7, ব্লু জে। এই পাখিগুলোকে অনেক বুদ্ধিমান আর সুন্দর পাখিদের মধ্যে একটা বলে মনে করা হয়। নাম্বার 8, উড ডাক। জলে বসবাসকারী সবচেয়ে সুন্দর পাখিদের মধ্যে একটা। নাম্বার 9, পিকক। এদের সুন্দরতা আর ভালো স্বভাব থাকার কারণে এদেরকে শান্তি আর ভালোবাসার প্রতীক বলে মনে করা হয়। নাম্বার 10, আটলান্টিক পাফিন। এদের সমুদ্রের টিয়া পাখিও বলা হয়। এই পাখিগুলো নিজের পাখার মাধ্যমে জলের নিচে আর উপরেও সাঁতার কাটতে পারে।